So today we got a little bundle of happiness, a little potlu. You fill our hearts with joy, love and happiness. Happy birthday, potlu. We love you. Party night, we feel the vibration. Lights are bright, we're feeling alright. We dance until the morning light. Happy birthday celebration. Everybody gets the temptation. Once again, this is your night, and everyone feels right. Happy birthday to you. Hi everyone. Firstly, thank you so much. Pre-planning je video ta geche seta apnader khub bhalo legeche. In fact, most importantly, পটলুর খুব ভালো লেগেছে। ওয়েন ইউ ডু সামথিং এন্ড ইউর এফর্টস আর অ্যাপ্রিসিয়েটেড, ওটা একটা অন্য ফিলিং হয় না? সো আমার তো খুবই ভালো লেগেছে যে পটলুর ভালো লেগেছে এটা, অ্যান্ড ইনফ্যাক্ট আপনাদেরও ভালো লেগেছে। সো আ বিগ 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 থ্যাংক ইউ। আর যেটা জিনিসটা আমাকে বলেছিল সেই জিনিসটা অলরেডি আমি সেখানেই আছি এখন। সেটা হয়ে গেলে আমি দুপুর বিকেল নাগাদ আমি পেয়ে যাবো। সো ওটা তখন ও দেখতে পারবে কাল রাতে যখন সেলিব্রেশন হবে। সো প্লিজ ওয়েট ফর ইট পটলু, সরি প্রিয়ম, প্লিজ ওয়েট ফর ইট। আর বাকি যে সারপ্রাইজেসগুলো আছে সেগুলো তো আমি অ্যাটাচ। ওকে, সো যতক্ষণ আমি এখানে তোর সারপ্রাইজটা রেডি করছি ততক্ষণ ওয়াই উইল ইউ ওয়েট? জাস্ট গিয়ে যে তোর জন্য লাভলি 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 উইশেস এসছে, বার্থডে উইশেস এসছে, সেইগুলো তুই দেখ। হু সি? ওকে, সো দ্য ফার্স্ট মেসেজ ইজ ফ্রম পিয়া। পিয়ার মেসেজটা দেখ কেমন লাগলো। ওকে, সো দ্য সেকেন্ড মেসেজ ইজ ফ্রম পিপি। পিপিটা দেখ এখন। হ্যাপি বার্থডে পটলু, আই স্টিল রিমেম্বার যখন প্রথম এসেছিলি পিপি বলেছিলেন ও ছোট সা, অ্যান্ড আমিও প্রায় একদম বুড়ো হোস নি, প্লিজ ডোন্ট সে আমি বুড়ো হয়ে গেলাম, নাথিং, ইউ ইউ জাস্ট গট 18, বাস আর কিছু না। বাট হ্যাঁ, আই হোপ অ্যান্ড আই প্রে টু অল মাই ডি দ্যাট ইউ গেট দ্য বেস্ট এভরিথিং, দ্য বেস্ট হেলথ, হ্যাপিনেস, জয় অ্যান্ড দ্য বেস্ট অফ এভরিথিং দ্যাট ইজ পসিবল অন প্ল্যানেট আর্থ। We love you a lot and bikel jono wait kor, surprises ache to. Okay, so ekhon hocche mami, mama and zozo tinjoner message, chalo dekho. Wait, how can you think that it's over? No, family is important, friends are equally important. So dekho ebar friends ra patiyeche message, dekh. Happy 18th birthday, Priyam. Many, many happy returns of the day to you. Okay, if I look scary, then please spare me. I'm really sorry. It's because I've been terribly sick in these past 2 days. But may your day be filled with fun, joy and laughter. I think you're the second last of us to turn 18. Tor pore shohini ache. So welcome to the squad. Even though I'm just over a month older than you, I've not really experienced what being 18 feels like up till now, but I can say that nothing really changes, everything remains pretty much the same. Ekhon obdi amar time mone hoyeche. I'm saying this because 18 is a much anticipated milestone. Moreover, all of us friends have embarked upon a new journey which is labeled as college life. So my wish for you this year as well as for the coming 3 years would be that may your journey, this new chapter which you have started in your life, be as fruitful and amazing as you want it to be. May you succeed in life. Wishing you all the best, all the happiness, all the joy, and happy birthday once again. Happy birthday, Priyam. So tui finally 18 hoye geli.
you're finally an adult. হ্যাঁ, আই নো যে আমিও যখন 18 হয়েছিলাম, আই অলসো থট যে ইউ নো ইটস লিটারালি আ পার্ট অফ মাই লাইফ এন্ডিং অ্যান্ড হোয়াট নট, বাট নট রিয়েলি, কিছুই চেঞ্জ হয় না, ইউ জাস্ট লিগালি গেট রেজিস্টার্ড অ্যাজ অ্যান অ্যাডাল্ট, তো নেক্সট টাইম ভোট দিতে পারবি ইজ দি ওনলি ডিফারেন্স প্রবলি, অ্যান্ড আই নো অ্যাডাল্টিং ইজ হার্ড, বাট আই নো ইউ বি এবল টু মেক ডু উইথ অল অফ ইট, সো I wish you all the very best ahead and all the very best in literally everything that you want to pursue, your dreams, your goals. I hope you are able to achieve them all. And most importantly, I really hope that you're able to grow up into being a very healthy person, both physically as well as mentally. Happy birthday again. Hey Priyam, a very happy 18th birthday. Welcome to adulthood and I hope all your wishes and your dreams come true. Have a great birthday, stay happy and always keep smiling. Love you. Bye. Happy birthday Priyam, many happy returns of the day. Khub bhalo thakish, we all love you. Never change, never stop being the person you are. Congratulations, 18 turning adult. Have a wonderful life ahead. উইশ ইউ ভেরি ভেরি হ্যাপি বার্থডে, খুব খুব ভালো থাক, সুস্থ থাক, ইউনো সবাইকে ভালো রাখ অ্যারাউন্ড ইউ, ইন ইউর ফ্যামিলি, ইউর ফ্রেন্ডস, নিজে ভালো থাক, সেফ থাক, ইউনো বি কেয়ারফুল অফ এভরিথিং, অ্যান্ড ইয়া ইউনো উইশ ইউ আ গ্রেট একাডেমিক ক্যারিয়ার, আ গ্রেট ইয়ার, আ গ্রেট ডে, ডেফিনেটলি খুব খুব এনজয় কর আজকে, অ্যান্ড ইয়া থ্রু আউট দ্য ইয়ার টু কিপ স্প্রেডিং হ্যাপিনেস থ্রু ফুড, উইশ ইউ মিলিয়ন সাবস্ক্রাইবার্স অন ইউটিউব অ্যান্ড ইনস্টা, অ্যান্ড ইউনো সিলভার প্লে বাটনটা জলদি আন, ইউ নো উই ওয়ান্ট টু সি দ্যাট সিরিয়াসলি, সিলভার প্লে বাটন, উই ওয়ান্ট টু সি দ্যাট সুন, অ্যান্ড ইয়া এত কিছু বানাচ্ছিস, দেখ আমি এখন সবার তো ছোটো রয়ে গেলাম, তুইও 18th হয়ে গেলি, মাঝের মধ্যে একটু একটু পাঠিয়ে দিস বাড়িতে, দেখ আমাদের এই শাক ডাল ভাত চলছে না, একটু একটু পাঠিয়ে দিস, মঙ্গল হবে তো মঙ্গল, অ্যান্ড ইয়া হ্যাভ আ গ্রেট ইউনো অ্যাডাল্ট জার্নি, ইয়ার ডেফিনেটলি গ্রেট অ্যাডাল্ট লাইফ, ইয়র জার্নি বিগিনস নাও অ্যাজ অ্যান অ্যাডাল্ট, বি রেসপন্সিবল, বি কেয়ারফুল, আমাদের ভুলে যাস না, অ্যান্ড ইয়ার ডেফিনেটলি আ গ্রেট ডে, বাই। আ ভেরি ভেরি হ্যাপি বার্থডে টু ইউ, ইউ আর ফাইনালি 18, ওয়েলকাম টু অ্যাডাল্টহুড, অনেক কিছু ভালো ভালো জিনিস আছে নাও ওয়েটিং ফর ইউ, ইউ আর ফাইনালি আ লিগাল সিটিজেন, হ্যাভ লটস অ্যান্ড লটস অফ ফান, এনজয় উইথ ইয়র ফ্রেন্ডস, এনজয় উইথ ইয়র ফ্যামিলি, আই ফিল ইয়র সিস্টার ইজ ডুইং অ্যান এক্সেলেন্ট জব কম্পাইলিং দিস ভিডিওস, আই এম শিওর ইউ উইল লাভ দিস এন্টায়ার কম্পাইলেশন, আর হ্যাঁ ডোন্ট ফরগেট টু গিভ আস এ ট্রিট, সেদিনকে যেমন ইনস্টাগ্রামে একটা পোস্ট করেছিলিস কি সাত আটখানা তরকারি দিয়ে মাছ মাংস ডিম, সেটাও আমাদের জন্য একদিন করে খাওয়াস, উই রিকোয়ার আ ট্রিট ফ্রম ইউ। ফাইনালি অল দ্য বেস্ট ফর ইয়র কলেজ, সোশিয়োলজি নিয়েছিস, পিয়ালি ম্যামকে খুশি কর, পিয়ালি ম্যাম শুড বি প্রাউড দ্যাট ইউ ওয়ার হার স্টুডেন্ট, অ্যান্ড অল দ্য বেস্ট ফর ইয়র 18th অ্যান্ড এভার আফটার, থ্যাংক ইউ। হাই প্রিয়ম, মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে, আই ওয়ান্ট টু উইশ ইউ অল দ্য লাভ অ্যান্ড হ্যাপিনেস ইন দ্য ওয়ার্ল্ড, অল অফ হুইচ ইউ ডিজার্ভ, অ্যান্ড আই হোপ দিস দ্য বিগিনিং অফ দ্য বেস্ট ইয়ার এভার, I'm always proud of you. I hope that your YouTube channel grows because you're doing an amazing job. Wishing you many more years of good health and prosperity. And I hope that you have a great day and a great birthday ahead. Bye. Lastly, a big, big, big thank you to Rishika, Raiza, Aditya, Anubhav, Shohini and Jumaina. তোরা যদি আমাকে ইমিডিয়েটলি ওই মেসেজে না রিয়াক্ট করে ভিডিওস না পাঠাতিস, আই উডন্ট হ্যাভ ইট, দিস এন্টায়ার থিং উডন্ট হ্যাভ বিন পসিবল, আ বিগ থ্যাংকস টু ঋষিকা, তুই সব কমিউনিকেট করে আমাকে পাঠালি, সো থ্যাংক ইউ সো মাচ, অ্যান্ড প্রিয়ম ইউ গট বাঞ্চ অফ গুড ফ্রেন্ডস, ওদের সাথে কন্ট্যাক্টে থাকিস, বিকজ অ্যাট দ্য এন্ড অফ দ্য ফ্রেন্ডশিপ ইজ হোয়াট ম্যাটার্স, সো আ বিগ থ্যাংক ইউ টু এভরি ওয়ান, দিস ভিডিও ইজ for the birthday boy and I hope birthday boy এটা পছন্দ হয়, সো লাস্টলি বলবি পছন্দ হয়েছে কিনা।